করছিস? হ্যাঁ জোজো কি করছিস? ছয়টা ছজন কই ঘুমাচ্ছে? দেখ তো কত সুন্দরভাবে ঘুমাচ্ছে না? কত সুন্দরভাবে ঘুমাচ্ছে দেখো তো। এ একটা ঘুমাচ্ছে, এ একটা ঘুমাচ্ছে, তো দুধ খেতে খেতে ঘুমাচ্ছে। এ একটা ঘুমাচ্ছে, কত সুন্দর না বেবিগুলো? এ একটা ঘুমাচ্ছে, মাত্র 4 দিন বয়স এদের। এদের 4 দিন বয়স। সবে এরা ভবের বাজারে এসেছে। ভবের বাজারে এখন ভবের বাজারে কতদিন থাকবে না রে? এনে খাবার নে, এনে, হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নে। ও লাগবে দেখিস, ভালোভাবে খা। এনে